এই তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকের নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা ফেরিতে মাছ ধরবো। তোমরা দেখো বাচ্চা কতগুলো মাছ ভাই। আর আজকে আমরা নৌকোর উপরে বসে মাছটা ধরবো। এখন আমরা যাচ্ছি হচ্ছে যেখান থেকে মাছটা ধরবো সেখানে। আমরা মাছের খাবার হিসাবে এই পাউরুটি ব্যবহার করবো। দেখি আসে কতগুলো মাছ পাই আমরা। এই পাউরুটিতে কিন্তু মাছ ভালোই খায় আমাদের ভেরিতে। আগের বারও আমরা একটা বড় মাছ পেয়েছিলাম এই পাউরুটি দিয়ে শুধু। আজকেও আশা আছে আজকে অনেকগুলো বড় মাছ পাবো। আর আজকে আমাদের ওয়েদারটাও খুব ভালো, সেরকম রৌদ্র নেই এবং ভালো হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি আসবে। আর এইসব দিনে মাছ কিন্তু বেশি খায় আরও। আমাদের পাউরুটি মাখা কমপ্লিট। আর এটা আমাদের ফার্স্ট টোপ। দেখি কি মাছ পাই। মনে হচ্ছে আজকে একটা বড় মাছ ধরে দেখাবো তোমাদের। আমাদের এই ভেটাতে ভালো বড় বড় মাছ আছে, দেখি কি হয়। আশা তো আছে আজকে অনেক কিছুই, বড় বড় মাছ ধরে বাড়িতে যাব। আজকে কিন্তু ওয়েদারটা খুব সুন্দর দিয়েছে। ওয়েদারটা খুব দারুণ ওয়েদার, হাওয়া দিচ্ছে ভালো, সেরকম একটা রোদ্দুরও নেই, খুব ভালো লাগছে। আমাদেরটা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, দেখো তোমরা। প্রচন্ড হাওয়া দিচ্ছে এখন। ঠিকভাবে বুঝতে পারছি না যে পাতনাটা খাচ্ছে কি খাচ্ছে না, কিন্তু আমার মনে হচ্ছে খাচ্ছে পাতনাটা। শেষমেশ আমাদের বস্তিতে বেড়েছে একটা বড় শিঙি মাছ। তোমরা দেখো সাইজটা দেখো কতটা বড়। শিঙি মাছ কিন্তু ছাড়াতে খুব ভয় লাগে, সবাই ছাড়াতে পারে না শিঙি মাছটা। বেশ বড় মাছটা পড়েছে আমাদের। মাছ আটকে গেছিল, কিন্তু মাছটাকে আমরা তুলতে পারিনি। কিন্তু এবার আমাদের কোনো ভুল হয়নি, আমরা মাছটা তুলেছি। সাইজটাও ভালো পেয়েছি, বড় একটা শিঙি মাছ পেয়েছি। এটা আমাদের ৫ম নম্বর টোপ।
খাচ্ছে